শোনো শোনো প্লিজ, মা শোনো, শুনবে না? মামা তোমার কাশি হয়েছে? হ্যাঁ তোমার কাশি হয়েছে? আসো এদিকে আসো, শোনো এই দেখো, আসো বাবা, কিচ্ছু প্রচন্ড শরীর খারাপ হয়েছিল, তো তারপর থেকে আমি দেখছি হালকা খুসখুস খুসখুস করে কাশি একটা শুরু হয়েছে। তো যখনই এরকম হয় আমি সঙ্গে সঙ্গে এটা বানিয়ে ওকে দিয়ে দিই, আর জাস্ট 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আস্তে আস্তে ওর কাশিটা একদম কমে যায়। হয় এমনি ওকে জল টল খাওয়ালে করলে ওর নিজে থেকেই কাশতে কাশতে হট করে হয়তো কখনো কফ বেরিয়ে আসে, বা ওর পটির সাথে কিন্তু আরামসে কফ বেরিয়ে যায়, এটা আমি নোটিস করেছি। তো এটা আমার কাছে তো ভীষণ ভালো একটা ওষুধ। যদি তোমাদের বাচ্চাদের হালকা ফুলকা এরকম প্রবলেম থাকে, দেখছো 2 দিন 3 দিন মামা পড়ে যাবে, 2 দিন 3 দিন কাশি হচ্ছে, বেশ ভালো কাশি হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা একবার এটাকে ট্রাই করতে পারো। 1 থেকে 2 দিন বা 3 দিন মোটামুটি সময় লাগবে, কারণ যেহেতু এটা একদম হোমমেড, এটা ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, তো এটার এফেক্টিভনেসটাও কিন্তু খুবই ভালো। এরকম ভাবার কোনো কারণ নেই যে এটা ঘরোয়া তো কোনো কাজই করবে না, করে দেখতে পারো, তো ভীষণ ভালো কাজ করবে। কিন্তু অবশ্যই বলবো যে একদম আজকে খাবে আর এক্ষুনি রেজাল্ট পেয়ে যাবে, এরকম কিন্তু হয় না কখনোই। 2 থেকে 3 দিন মোটামুটি দেখতে হবে। যদি তার মধ্যে দেখো যে এটা খাওয়ানোর পরেও কাশি কমছে না, তাহলে অবশ্যই কিন্তু ডাক্তার দেখানো খুব বেশি দরকার, কারণ অনেক রকম অনেক কিছুই থাকতে পারে, অনেক কিছুই হতে পারে। এখন চারিদিকে যে পরিমাণে ভাইরাল ফিভার চলছে, তো এখন বেশি ওয়েট না করে ডাক্তারকে দেখানো কিন্তু খুব দরকার। আর যদি মনে হচ্ছে স্টার্ট হয়েছে, খুশখুশানি কাশি শুরু হয়েছে, তো সঙ্গে সঙ্গে তোমরা এই রেমেডিটা ট্রাই করতে পারো। এটা ভীষণ হেল্প করেছে আমাকে, তাই আমি ভাবলাম এখন এই মুহূর্তে ভীষণ ভালো হবে তোমাদের জন্য, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি তোমাদের সাথে হোমমেড বাচ্চাদের জন্য কাশির সিরাপ রেডি করে দেখাবো। আর এখনও অবধি ইউটিউবে এরকম বাচ্চাদের জন্য হোমমেড কাশির সিরাপ কেউ বানিয়ে দেখায়নি, আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আমাদের বাড়িতে বড় থেকে ছোট সবার উপর ট্রাইড অ্যান্ড টেস্টেড, প্রত্যেকের জন্য খুব ভালো এফেক্টিভ হয়েছে এটা, সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এইটার জন্য 4টে ইনগ্রিডিয়েন্টসের খুব বেশি দরকার, ব্যাস 4টে ইনগ্রিডিয়েন্টস, এটা ভীষণ ভালো কাজ করবে, বিশ্বাস করে দেখতে পারো, একবার ট্রাই করে দেখতে পারো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো এর জন্য প্রথম কি লাগছে, আমি একটু তুলসী পাতা নিয়ে নিয়েছি, যে কোনো তুলসী হলে হবে, কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, যেটা খুশি, 4-5টা তুলসী আমি নিয়ে নিয়েছি। তারপরে একটু জোয়ান ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করছি। জোয়ান সর্দি কাশির জন্য মারাত্মক ভালো। আর থার্ড ইনগ্রেডিয়েন্টস হচ্ছে গোলমরিচ। গোলমরিচও কিন্তু গলাতে যে কাশি একটা মানে মারাত্মক সমস্যা তৈরি হয়, সর্দি কাশিতে যে কষ্টটা তৈরি হয়, গোলমরিচ কিন্তু সেখানে ভীষণ ভালোভাবে কাজ করে। তো এই জন্য আমি এর মধ্যে গোলমরিচ দিয়েছি, ওই ঝাঁঝটা তৈরি করবে আর রিলিফ দেবে কাশি থেকে। এবার এই 3টে ইনগ্রিডিয়েন্টসকে হাফ কাপের থেকেও একটু কম জল দিয়ে ভালো করে ফোটাতে হবে, আর কোয়ান্টিটিতে আরেকটু কমিয়ে নিতে হবে, ব্যাস এবার রেডি হয়ে গেল এই যে মিক্সিংটা। কিন্তু কাজ এখনও শেষ হয়নি, এরপর আরেকটা ঢাসু জিনিস রয়েছে যেটা এর সাথে মিক্স হবে আর এটার এফেক্টিভনেসকে 2-4 গুণ বাড়িয়ে দেবে। সেটা কি? সেটা হচ্ছে মধু। ইন্ডিভিজুয়ালি এই যে মিক্সিংটা আমি তোমাদেরকে দেখালাম, এটা তো এফেক্টিভ হবে, কিন্তু এর সাথে যখন মধু অ্যাড করা হবে তখন সেটার গুণ কিন্তু আরও বেড়ে যাবে, তাই মধুটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে মিক্সিংটা এটা হওয়ার পরে এটা কিন্তু একদম গরম অবস্থায় রয়েছে, ঠিক এই সময় কিন্তু মধু অ্যাড করা যাবে না। আচ্ছা কেন সেটা? কারণ মধুর মধ্যে না, অ্যাকচুয়াল যে ভালো মধু তার মধ্যে পলেন নামক একটা জিনিস থাকে, সেটা যখনই গরম জলের সাথে মিক্স হয় তখন সেটা কিন্তু টক্সিক তৈরি হয়। কিন্তু আমরা ম্যাক্সিমাম অ্যাডেই কি দেখি, এইটাই শুনি যে গরম জলের সাথে মধু মিক্স করে খাও তাহলে কি হয়, বেলি ফ্যাট কমে যায়। অ্যাকচুয়ালি কিন্তু খুব ডেঞ্জারাস এটা। প্রপারলি তোমরা যদি সার্চ করো, এটা নিয়ে ঘাটো, তোমরা জানতে পারবে মধু এক্স্যাক্ট
এক্স্যাক্টলি কীভাবে ইউজ করা দরকার সেটা কিন্তু আমাদের অর্ধেক লোকেদেরই জানি না আমরা। মধুর যে অনেক রকম কালার হয়, এই যে ডার্ক কালারের মধু হয়, একদম লাইট কালারের মধু হয়, মধু কীভাবে চিনবে সেগুলো সমস্ত কিছু তোমরা যদি জানতে চাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের সাথে ডিটেল ভিডিও শেয়ার করব। খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা মা বাবার জন্য ভালো কোয়ালিটির মধু চেনা। ভালো কোয়ালিটির মধু যদি তোমরা বাচ্চাদের দিতে পারো, তোমরা চিন্তাও করতে পারবে না বাচ্চাদের জন্য এটা কী পরিমাণ বেনিফিশিয়াল। কিন্তু অবশ্যই 1 বছরের উপরের বাচ্চাদের জন্য। 1 বছরের নিচের বাচ্চাদেরকে যদি তোমরা মধু দিতে যাও তাহলে বটিজম নামক একটা পয়জন, ফুড পয়জন হয়, সেটা ভীষণ ডেঞ্জারাস বাচ্চাদের জন্য। তো 1 বছরের নিচে কোনোভাবেই মধু কিন্তু বাচ্চাদেরকে দেবে না। 1 বছরের উপরের বাচ্চাদের জন্য কিন্তু মধু বিভৎস বেনিফিশিয়াল, বডিতে ইমিউনিটি সিস্টেমকে ভীষণভাবে বাড়িয়ে দেয়, ইনফেকশন কমায়। অ্যাকচুয়াল অর্গ্যানিক মধু ভীষণ পাওয়ারফুল হয়। তো সেই ক্ষেত্রে না একটু আমাদের ওয়েদার বুঝে মধু দিতে হবে, মধুর কোয়ান্টিটি বুঝে মধু দিতে হবে, তাহলে কিন্তু সেটা ভীষণ ভালোভাবে কাজ করবে। যখন সর্দি কাশির প্রবলেম হয়ে রয়েছে, তখন অলরেডি বডিতে ইনফেকশন তৈরি হয়ে রয়েছে, একটা ঠান্ডা লাগার টেন্ডেন্সি তৈরি হয়েছে, সেই সময় কিন্তু মধু ভীষণ ভালো কাজ করবে। এখানে টেম্পারেচারটা খুব ইম্পর্টেন্ট। তুমি আঙ্গুল দিয়ে যখন এই হিটটা সহ্য করতে পারবে, মানে একদম উষ্ণ হয়ে যাবে, সেই সময় কিন্তু মধুটা অ্যাড করবে, তার আগে না। তো এইটা 1 চামচ মতো যে মিক্সিংটা তুলসী পাতা সেটা নিতে হবে, আর 1/2 চামচ মতো মধু এর মধ্যে মিক্স করতে হবে। এবার তোমাদেরকে পরিমাণ বলি। ছোটো বাচ্চাদের জন্য, মানে 1 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য 1/2 চামচ করে দিলেই এনাফ। 2 বার দিতে পারো দিনে। আর তার উপরে বাচ্চাদেরকে নর্মাল চামচে 1 চামচ দিতে পারো, তার উপরে বাচ্চাদেরকে 2 চামচ দিতে পারো। এই 2 চামচের উপরে কিন্তু যাবে না, তার বেশি দেওয়া দরকার নেই। আর দিনে 2 বার দিতে পারো, সকালে 1 বার, বিকেলে 1 বার, এরকম 2 বার দিতে পারো। একদম খালি পেটে দেবে না, একটু খাওয়ানোর 1-1.5 ঘন্টা বাদে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এটা রেডি হয়ে গেল আমার হোমমেড কাশি সিরাপ। তোমরা ডেফিনেটলি এটা ট্রাই করো, বড় থেকে ছোট সবার জন্য ভীষণ বেনিফিশিয়াল হবে, তোমরা 100% রেজাল্ট পাবে। সুপ্রিয় বা আমারও যখন কোনো রকম কাশির সমস্যা হয়, আমরা কিন্তু এটাই খাই। তো এরকম কোনো রকম সাইড এফেক্ট বা কিছু কোনো সমস্যা নেই ছোটদের জন্য বা বড়দের জন্য, একদম নিশ্চিন্তে তোমরা কিন্তু এটা দিতে পারো বাচ্চাকে। শুধু কোয়ান্টিটি তোমাদেরকে হিসাবটা রাখতে হবে। আর এটা ততদিন ইউজ করবে যতদিন কাশিটা কমছে না, কিন্তু সারা জীবন খাওয়াতে হবে একদম কন্টিনিউ, ঠান্ডা যেন কোনোদিন না লাগে তার জন্য সারাক্ষণ খাইয়ে যেতে হবে এরকম ব্যাপার না। কিন্তু এটা যখন কাশি হচ্ছে তখনই কিন্তু এটা দেবে। গিরিকার এত পরিমাণে একটা কাশির টেন্ডেন্সি তৈরি হয়েছিল, কন্টিনিউ শুকনো কাশি ও কেসে যাচ্ছিল, এখন সেই তুলনায় কাশিটা অনেক কম, মাঝে মাঝে একটু একটু কাশছে, কিন্তু সেই কন্টিনিউ কাশিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা এতটাই এফেক্ট। যদি এই ভিডিওটা তোমাদের একটুখানিও হেল্পফুল হয়ে থাকে বা একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে হিট করে নোটিফিকেশনটাকে অল করে রাখবে, নাহলে সব ভিডিওর নোটিফিকেশন কিন্তু তোমরা পাবে না। আর কমেন্ট করে কিন্তু তোমাদের মতামত জানাতেও ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, বাই বাই, সি ইউ।